মধ্যে মনে হয় যে ড্রাইভারে বাইর করে ওরেও এই হর্নটা যদি শোনাইতে পারতাম। বিরক্ত লাগে অনেক, মাথা ব্যথা করে। রাস্তা দিয়ে এরকম হর্ন বাজে গাড়ি করে চলে যায়, পরে ডিস্ট্রাক্টেড ফিল হয়, মানে পড়ার মধ্যে ওরকম কনসেন্ট্রেট করতে পারি না। যে কেউ যদি হর্ন দেয় তখন মানে পিছে থেকে অনেক কানে লাগে, কানে লাগাতে তখন মাঝে মধ্যে মনে হয় যে ড্রাইভারে বাইর করে ওরেও এই হর্নটা যদি শোনাইতে পারতাম, এরকম মনে হয় আর কি। আরো 4 ঘন্টা শুনলেন আরো 4 ঘন্টা, এটা কোনো কথা? সময়টা দৌড়াবে। প্রাণডাল, মুঠোয় মুঠোয় সময় পার। তো এছাড়াও মনে করেন আমরা যখন বিল্ডিংয়ে থাকি, আমরা তো এই আশেপাশেই থাকি, দেখা গেছে স্কুলে যাচ্ছে, হ্যাঁ, বা এখানে অনেক স্কুল আছে, তখন দেখা গেছে সকাল 8টার দিকে এমন শব্দ হর্নের, মানে 9তলা 10তলা শব্দ হয় আর কি হর্নের। তো যদি হাইড্রোলিক হর্নটা নিবারণ করা যায় তাহলে মানে ভালো আর কি। হ্যাঁ, যখন হর্ন বাজায় তখন তো অনেক বিরক্ত লাগে, খুবই বিরক্তিকর। দেখা যাচ্ছে যখন রিক্সা রাস্তা ফাঁকা আছে কিন্তু তাও হর্ন বাজাচ্ছে, বিশেষ করে মাইক্রোগুলি মানে খুব প্রবলেম হয় যখন হর্নটা বাজায়। এই প্রাইভেট কারগুলিও বাজায় কিন্তু মাইক্রোগুলোর পিছনে যখন পড়ে তখন মাইক্রোগুলি খুবই সমস্যা করে। বিরক্ত লাগে অনেক, মাথা ব্যথা করে। স্কুল থেকে যখন আসে এমনি গরম থাকে শরীর, তখন আরও হর্ন বাজায়, তখন বিরক্ত লাগে অনেক, সমস্যা হয়। অনেক ধরনের ডিস্ট্রাক্টেড ফিল করি, কারণ হয়তো অনেক সময় ক্লাস করাচ্ছে বা ইম্পর্টেন্ট কোনো চ্যাপ্টারের উপর রাস্তা দিয়ে এরকম হর্ন বাজে গাড়ি করে চলে যায়, পরে ডিস্ট্রাক্টেড ফিল হয়, মানে পড়ার মধ্যে ওরকম কনসেন্ট্রেট করতে পারি না। সাধারণভাবে এরকম হয়ে থাকে। আর রাস্তাঘাট দিয়ে চলার সময় হয়তো হর্ন বাজানোর কারণে সমস্যা হয়। আর গার্জিয়ানদের সাথে মনে করেন চলতে যাচ্ছি, হয়তো রাস্তা দিয়ে ফুটপাথ দিয়ে চড়ার সময় অযথা হর্ন বাজে, চলতে দেয় না, এরকম সমস্যা। শ্রবণ শক্তিতে এখন সমস্যা হচ্ছে, চলাচল করতে সমস্যা হচ্ছে, আমাদের ব্রেনের ক্ষতি হচ্ছে, হ্যাঁ। তারপরে হলো যে আমাদের আমাদের ব্রেনের উপর চাপ পড়তেছে, হ্যাঁ। এই বিষয়গুলো তো লক্ষণীয়। বিষয়টা তো এটা তো একদিনে সৃষ্টি হয় না, এটা অনেক আগে থেকে মানে চলে আসতেছে, হ্যাঁ। এটা তো অবশ্যই আমাদের সচেতনতার মধ্যে আনতে হবে, সবাইকে একসাথে কাজ করতে হবে এই বিষয়ে, হ্যাঁ। জনসচেতনতা সৃষ্টি করলেই পরে এইটা এখান থেকে আমাদের উন্নতি হবে আর কি।